একদিন বৃন্দাবনের আকাশে রোদ ঝলমল করছে। গোপাল আর তাঁর বন্ধুরা যমুনার ধারে খেলতে এসেছেন। হাসি আনন্দে ভরা চারিদিক, পাখিরা গান গাইছে, বাতাসে দুলছে কদম ফুলের ঘ্রাণ। খেলতে খেলতে হঠাৎ সবাই দেখল যমুনার জল অদ্ভুতভাবে কালো আর ঘোলাটে। মাছেরা মরে ভেসে উঠছে, পাখিরা উড়ে পালাচ্ছে। সবার মুখে ভয় ছড়িয়ে পড়ল। এক সখা বলল, গোপাল, যমুনার জলে ভয়ানক কালীয় নাগ থাকে। কেউ সেখানে গেলেই মরে যায়। কিন্তু ছোট গোপাল হেসে বললেন, ভয় পেও না, আমি গিয়ে দেখি কি হচ্ছে। সবাইকে অবাক করে গোপাল যমুনার জলে লাফ দিলেন। জল কাঁপতে লাগল, ঢেউ উথলে উঠল। নিচে দেখা গেল বিশাল এক কালো সাপ, তার ফনা ছুঁয়ে ফেলছে আকাশ। সেই কালীয় নাগ গর্জে উঠল, কে সাহস করল আমার বাসায় আসতে? গোপাল শান্ত গলায় বললেন, আমি বৃন্দাবনের রাখাল, তুই যমুনাকে বিষে ভরেছিস, আজ আমি তোর অন্যায় থামাব। রাগে কালীয় গোপালকে জড়িয়ে ধরল, তার ফনায় পেঁচিয়ে ধরল। কিন্তু মুহূর্তের মধ্যে গোপালের শরীর থেকে আলো ছড়িয়ে পড়ল। কালিয়ের বন্ধন খুলে গেল, গোপাল তার ফনার ওপর লাফিয়ে উঠে নৃত্য শুরু করলেন। যমুনার জল নেচে উঠল, আকাশে দেবতারা ফুল বর্ষণ করলেন। কালীয় ক্লান্ত হয়ে মাথা নোয়াল, প্রভু, আমি অপরাধী, ক্ষমা করুন। গোপাল মৃদু হাসলেন, যমুনা ছেড়ে চলে যা, আর কখনো বৃন্দাবনের প্রাণীদের ক্ষতি করিস না। কালীয় তাঁর স্ত্রী ও সন্তানদের নিয়ে যমুনা ছেড়ে সমুদ্রের পথে চলে গেল। নদী আবার পবিত্র হল, মানুষ আনন্দে গোপালের জয়ধ্বনি দিল। গোপাল, গোপাল, জয় নন্দলাল।